সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে চলে আসছি একটু ঠান্ডা ঠান্ডা বাতাস খাইতে পার্কে। দেখেন কানাডা আস্তে আস্তে সবুজে ঘেরে গেছে, চারিদিকে তাকালে সবুজ আর সবাই সাথে থাকে। আর আজকের ভিডিওটা এনজয় করেন, আপনাদের ভালো লাগবে। কয়দিন থেকে শরীরটা বেশি ভালো না, জ্বর ঠান্ডা কফ, ভাল লাগতেছে না ঘরে বসে থাকতে থাকতে। বললাম একটু বাইরে চলে আসি, ঘুরে যাব, একটু ভালো লাগবে। ওয়েদারটা দেখেন খুবই ভালো, তাই চলে আসলাম একটু পার্কে। দেখেন না এই রাজহাঁসের মতো, এইটা কিন্তু রাজহাঁস না, এটাকে একটা পাখি নামে ডাকে ওরা, বস নাকি বলে ওইটাকে। এটা একটা জব করলে কতগুলো মাংস হবে, তাই না? দেখেন সবাই কেমন আছেন আপনারা? অনেকদিন পর বাইরে আসছি, ভালো লাগতেছে। চারিদিকে দেখেন সবুজে ঘেরে গেছে কানাডা, ফুল ফুটছে, পাখি ডাকতেছে। এই সপ্তাহে অনেক গরম আমাদের। দেখেন ওরাও উপরে কত সময় হেঁটে আসছে, এখন হেঁটে এসে পানিতে নামছে। নদীর পাশে বসে এই ঠান্ডা ঠান্ডা বাতাস আমার তো অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে? সামার আসলেই আমি আমার এই প্রিয় জায়গাগুলোতে ঘুরে বেড়াই সারাদিন বিকাল। হাঁসগুলা গোসল করতেছে, দেখেন ঠান্ডা ঠান্ডা বাতাস, আমারও মনটা চাইতেছে গোসল করি। দেখেন দেখেন ওরা চালাইতেছে। উপরে একটা বড় ব্রিজ আছে, গাড়ি দেখতেছে। দেখেন ওই যে বুকটা গেছে, এখন পানিগুলা ঢেউ পাইতেছে। পাশে একটা হসপিটাল আছে, স্কুল আছে, তাই বাচ্চারা পার্ক আছে এখানে একটা। এরকম দেখেন পার্কে হাঁটার জন্য সুন্দর করে পিস করে রাখা আছে। এই যে রেলিং দেওয়া আছে, আপনি পড়বেন। সুন্দর করে এরকম পিস করে রেখে দিচ্ছে হাঁটার জন্য। কাঠবিড়ালি দেখুন কি করে দৌড়াইতেছে।
পাখির শব্দগুলা কি সুন্দর লাগে আমার, কি ভালো লাগে। দেখেন একটা লাল পাখি এসে বসে চলে গেল। সুন্দর করে ডাকতেছে। এই দেখুন সুন্দর ফ্লাওয়ারটা দেখেন। ফাইনালি আমার কাছে ফুল ফুটছে দেখেন।